হ্যালো বন্ধুরা, তোমরা সকাল কেমন আছো? এই দুপুর থেকে এখন আমি ব্লগটা শুরু করলাম। এখন বাজে ঘড়ির কাঁটা 1:30। ঠিক আছে, 1:30 থেকে শুরু করলাম। তোমরা দেখতে থাকো। এখন যাচ্ছি ওপরে, চলো তোমাদেরকে নিয়ে যাই আমি ওপরে। কি কতটা কাজ আরম্ভ হয়েছে, কতটা এগিয়ে গেছে তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই যে তোমাদেরকে নিয়ে যাচ্ছি ওপরে। কতটা কাজ হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। ও খেতে বসেছে দাদার। এই যে এখন এগুলো সব বিছিয়ে রেখেছে, কেন টাইলস তো ওই পায়ে পায়ে এটা হয়ে যাবে, ছিটকে যাবে, ওই জন্য ঘষাঘষি হচ্ছে। এগুলো তো সেদিনকে তোমাদেরকে দেখালাম। এবারে বাথরুমে ওই যেখানে পুরোটাই এই টয়লেট, এই যে এগুলো এরকম হয় বসানো, যে এটা টয়লেট বাথরুমের দিকে। ঠিক আছে, আর হয়নি এই যে এগুলো নিচে পরে করবে। এই দেওয়ালে হয়ে গেছে, এই যে এগুলো হয়ে গেছে। আবার এটা হয়ে এইটা এখানে আরম্ভ করবে, এই যেখানে মুখ ধোয়ার এই জায়গাটা বিসিংয়ের এখানে। ঠিক আছে, এই দু দেওয়ালে করবে, এই দেওয়ালে করবে, এই দেওয়ালে আর এই সাইডে দেওয়ালে। তোমরা দেখতে থাকো, পরে আবার আমি আসছি। হ্যাঁ, এই যে এখন খেতে বসবো 4:15। তোমাদের তো উপরে দেখালাম, তারপর আর ভিডিও করিনি, আমি ব্যস্ত হয়ে গেছি। ওই আমাদের ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে, লোক এসেছিলো, তাই জন্য আর ভিডিও করিনি, তোমাদেরকে আর দেখাতে পারলাম না। রান্নাও দেখাতে পারিনি, কী রান্না করেছি। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি যে আমি আজকে কী রান্না করেছি। এই যে একটু পাঁপড় ভেজেছি, এই যে শসা, আর এই যে মাছের ডিম, পটল দিয়ে মাছের ডিম, এটা তোমাদের দেখাতে পারিনি, সরি। এই যে এখন খাবো। আর ওইটার মধ্যে ডাল, ওই যে কালকে ডালই ছিল, এই যে অল্প ডাল আছে, এই ডালই খাবো। এই যে ভাত নিয়েছি, এই যে এখন খেতে বসবো। ঠিক আছে, আমি পরে আসছি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে এখন যাচ্ছি আমি এই দোকানে, টাইলসের দোকানে যাচ্ছি, একটু দরকার আছে। ওটা নাই তোমাদের পরে তোমাদেরকে দেখাবো, কিসের জন্য গেছি, কী কারণে, কী আনতে গেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন তোমরা দেখতে থাকো। আর এই যে আমার লুক, ঠিক আছে, তাহলে পরে আমি আসছি। এই যে যাচ্ছি বাজারে, আমাদের কাউরপুকুর বাজার। দেখি কী হয় না হয়, ওখানে যাই, গিয়ে দেখি কেমন পছন্দ হয় কি না। একটা দোকানে ঢুকেছিল আমাদের কবরডাঙ্গায়, নতুন করেছে দোকানটা, ওগুলো দেখাতে পাইনি তোমাদেরকে। তো ওটা আমি এখন যাচ্ছি বাজারে, একদম শেষ মাথায় ওখানে একটা নতুন দোকান করেছে। তো ওখানে গিয়ে দেখি কীরকম দামে আর কীরকম কালারে আছে, জিনিসটা কেমন, তোমরা দেখতে থাকো। এই যে এসে গেছি, এখন এখানে নামবো। এই যে এই জায়গায়, আরে না, এই যে এখানে নামবো। এই যে লিফটে এসে এখন 2 নম্বরে খুলবে। এই যেটা নিলাম এই মডেলের, এরকম হবে। এই যে এখানে এরকম, যেমন আগে হেয়ার নিয়েছিলাম ওরকম, আর সেম এরকম এই কালারটা। এই পাশেরটাও আছে, কিন্তু এইটা নিয়েছি। ঠিক আছে, হ্যাঁ, এই যে খেয়ে উঠলাম, আসলাম ওখান থেকে। তোমাদের আর দেখাতে পারিনি, কেন একদম শর্ট টাইম ছিল, একদম ভিডিও করতে পারিনি। মনে কিছু করো না তোমরা। মানে আমি যখন গেছি, মানে একদম 9টা, মানে 9:45, সেই জন্য ওই দেখে তাড়াতাড়ি করে আমি ওই ওয়াশিং মেশিনটা দেখে পছন্দ করে আমি আবার ক্যাশ দিয়েছি। ক্যাশ পেমেন্ট করে আমি বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে আর দেখাইনি। বাড়িতে এসে এই যে আবার এই খাওয়া দাওয়া, দাদা আছে, এসে যে একটু গরম করে
ওই তোমাদের তো ওই বেলা দেখালাম আমি কি রান্না করেছি। তো গরম করে তারপরে যে খেয়ে উঠে এই যে এখন রাত 10:30 বাজে। আমি আবার এই সিটিং রুম থেকেই আবার শেষ করব আমার ব্লগটা। আমি সারাদিন কি করলাম তোমরা কালকে পেয়ে যাবে, আমি শুরু থেকে কী করেছি না করেছি। ভুলভ্রান্তি হলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর বলে দিও, শিখিয়ে দিও আমাকে, ঠিক আছে, কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই তোমরা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক দেবে। ঠিক আছে, এখন আমি রাখছি। তোমরা ভালো থাকো, সবাই সুস্থ থাকো, আর আগামীকাল যেন নতুন ব্লগ নিয়ে আমি তোমাদেরকে দিতে পারি। ঠিক আছে, রাখছি তাহলে। ওকে, বাই, গুড নাইট এবং সুইট ড্রিম।